এই যে পাখির ছোট বড় সাইজটা, এই সাইজটাকে মেনটেন্স করবে যাতে একই সমানভাবে গ্রোথটা হয় এবং পাখি খাবার খাবে, জড়ো হবে না। হ্যালো বন্ধুরা, আমি বাবলু গোলদার আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল ইনফরমেশন ইনসাইডার বাংলাতে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে শুরু করছি আমাদের ভিডিওটি। টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। যেমন আপনাদেরকে আগের দিনে বলেছিলাম যে চিক্সগুলো বা আপনার পোলট্রি মুরগিগুলো যে ভ্যাকসিন, এর পরের দিন ভ্যাকসিন বা ইঞ্জেকশন ডোজ যেটাই হোক, আমি সেই দিন একটা ভিডিও করব। তো আপনাদের রিকোয়েস্টে আজকে এসছি। আমি আমার যে বন্ধুর যে দাদার ফার্ম আছে সেই ফার্মে এসছি এবং আজকে এখানে ডোজ দেওয়া হচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে, পুশি ইঞ্জেকশন। তো সেইভাবে সেই সিরিঞ্জ করে কিভাবে দাদা দিচ্ছেন এবং কিভাবে কি কতটা পরিমাণ কিভাবে ডোজ দেওয়া হয় এগুলো সবই দাদার কাছ থেকে জেনে নেব। তাহলে তার আগে আরও খুঁটিনাটি কিছু তথ্য যেগুলি আলোচনা করা খুবই প্রয়োজন, আপনাদের পক্ষেও এটা খুব কাজে লাগবে। তো সেই সব বিষয় নিয়েও আলোচনা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, কোথাও ভিডিওটি স্কিপ করবেন না। কোথাও আপনি যদি স্কিপ করেন তাহলে যদি কোনো পয়েন্ট মিস হয়ে যায় আপনি তাহলে সেই বিষয়বস্তুটির থেকে অজানা থেকে যাবেন। তাহলে শুরু করছি যে টোটাল পয়েন্ট বাই পয়েন্ট দিয়ে, তাহলে দেখতে থাকুন ভিডিওটি। আজ এই পোলট্রির মুরগিগুলির বয়স হয়েছে 23 দিন, প্রায় আনুমানিক 800, 900, 950 এরকম ওজন কিন্তু চলে এসছে। তো দেখছেন যে বাচ্চাগুলি আগে যেভাবে ছিল, যে সাইজ ছিল, যে ওজন ছিল, তার থেকে কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে। তাহলে আজকে যে ইঞ্জেকশনটার নিয়ে কথা বলছি সেটার নাম হচ্ছে জেন্টার। এটা বাচ্চাদের মোটামুটি 500 ওজন থেকে 1 কিলো ওজন এর মধ্যে দিলে খুব ভালো হয়, কিন্তু সেটা সিচুয়েশন বুঝে দিতে হবে। যেমন আপনাদের একটা টাইমিং আছে, একটা ওজন আছে, এই সবগুলো কিন্তু খেয়াল রাখতে হবে এবং সেইভাবেই কিন্তু এই ডোজটা দিতে হয়। তো সেই বিষয়টা নিয়ে দাদার সঙ্গে একটু কথা বলতে চাইছিলাম। দাদা এখন ইঞ্জেকশন করছে, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে প্রায় 4-5 জন ছেলে আছে, তারা কিন্তু হেল্প করছে। এবারে দেখুন যে গোটা পোলট্রির যে খামারটি বা পোলট্রির যে ঘরটি সেটি কিন্তু এরা একটা বাচ্চাগুলোকে পুরো এক সাইড করে তেড়ে নিয়েছে, এক সাইড করে তাড়িয়ে এক জায়গায় জড়ো করে সেটাকে একটা ঘেরা দিয়ে, মানে একটা ধরুন বিস্কুটের পেটি বা যা হোক কোনো কাগজের পেটি বা যে কোনো জিনিস এরকম ধরনের দিয়ে কিন্তু এটাকে ঘিরে এক জায়গায় করে নিয়েছে। তো দাদা দিচ্ছে, এক হাতে সিরিঞ্জ আছে দাদার, এক হাতে মুরগির গলাটা ধরে, তো সেই গলাতে কিন্তু ইঞ্জেকশনটা পুশ করতে হয়, যেটা চামড়ার তলায় দিতে হয় মানুষের মতনই কিছুটা। তো এইভাবে ইঞ্জেকশনটা দাদা পুশ করছেন আর সাহায্য করছেন, আরও দুটি ভাই আছে তার সাথে। তো ওরা ধরে ধরে দিচ্ছে, আমি আছি, একটু আসতে আজকে লেট হয়েছে। পুরো ফার্মটা হয়েই গেছে বলতে গেলে 90%-এর উপর হয়ে গেছে, আর 10%ও নেই, অল্প কিছু বাকি আছে। তো সেইটুকু আমি আপনাদেরকে দেখাবো যে দাদা কীভাবে করছে কাজটা। দেখুন ইঞ্জেকশনের যে ওষুধটা আছে, যে মেডিসিনটা আছে, সেটা কিন্তু সিরিঞ্জের উপরে যে যে সিলিন্ডারের মতো জায়গাটা রয়েছে সেখানে কিন্তু দাদা ঢেলে নিল। এবারে প্রত্যেকটা পুশিংয়ে যে একটা নির্দিষ্ট মাত্রায়, নির্দিষ্ট এমএল হিসাবে কিন্তু পুশ হয় এই সিরিঞ্জ থেকে। তো সেইভাবে কিন্তু জিনিসটা পুরোপুরিভাবে প্রসেসটা কাজ করতে হয়, প্রসেসিংটা করতে হয়। যেমন আপনাদেরকে দেখাই, এখানে যে মুরগিগুলো একসঙ্গে জড়ো হয়ে আছে, এখানেরও কিছু নিয়মকানুন আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। যেমন ধরুন ওইদিকে এক দাদা আছে, এদিকে এক ভাই আছে, এরা কিন্তু মুরগিগুলোকে যাতে একসঙ্গে জড়ো হয়ে এক জায়গায় বসে না যায়, বা মুরগি যদি তলায় পড়ে যায়, পায়ের তলায়, তলাতে, অর্থাৎ সেই মুরগিটা কিন্তু ঘেমে তার স্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই ইঞ্জেকশনের ব্যাপারে দাদার কাছ থেকে জেনে নেব যে কিভাবে কি করতে হবে এবং কি কি করণীয় আছে। সঙ্গে থাকুন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পাখিগুলোর আজকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। তো আমরা যে দাদার ফার্ম সেই দাদার কাছে জেনে নেব যে এটা কি ইঞ্জেকশনটা, কি নাম, কি কাজ এবং কদিনের মাথায় দিতে হয় বা কী কারণে দিতে হয় সেই বিষয়বস্তুটা একটু দাদার কাছে জেনে নেব। তা নমস্কার দাদা। হ্যাঁ বলুন। বলছি যে ইঞ্জেকশনটা করছেন এটা নামটা কি? এটা হচ্ছে জেন্টা, আর পুরো নাম হচ্ছে জেন্টামাইসিন ইঞ্জেকশন। এটা পাখির বিশেষ কারণে দেওয়া হয়। এটা মূলত পাখির গ্রোথের জন্য কাজ দেবে। জেন্টার সঙ্গে টাইলও মিশিয়ে দিতে হয়। আচ্ছা, যেটা আপনার শেষের দিকে বড় বেলায় খুব ঠান্ডা লাগে, সেই ঠান্ডাটা লাগবে না, যেটাকে সিআরটি বলে, রোধ করবে। তাছাড়া বিভিন্ন ভাইরাস অ্যাটাক হয়, সেই ভাইরাসটাকেও রোধ করবে। মোটামুটি কতদিনের মাথায় এই জেন্টারটা দেওয়া যায়? এই জেন্টাটা মিনিমাম 13 দিনের পর থেকে দেওয়া যাবে। আর বডি ওয়েট মিনিমাম হতে হবে আপনার ধরুন মুরগির 500-র উপর। 500-র উপর। আর আপনার এই মুরগি যদি এর আগে জড়ো হয়ে যায়, ঘুমে গেল, যেটাকে ডিহাইড্রেশন বলে, বা ছোট বড় গ্রোথ বা গ্যাস খেয়েছে মুরগি, সেক্ষেত্রেও আগে দেওয়া যেতে পারে। আর এছাড়াও এই যে পাখির ছোট বড় সাইজটা, এই সাইজটাকে মেনটেন্স করবে যাতে একই সমানভাবে গ্রোথটা হয় এবং পাখি খাবার খাবে, জড়ো হবে না। শীতকালে কম অতিরিক্ত জড়ো হয়ে যায়, সেই জড়োটাও আর হবে না এই জেন্টা ইঞ্জেকশনটা করার পর। আচ্ছা আচ্ছা, এইটা যতবারই করেন আপনি নিজেই করেন তো? হ্যাঁ, এটা আমি নিজেই করি। প্রথমত অন্য জায়গা থেকে আসতো, সেই জেনটা করে দিয়ে যেত, আর অত টাকা নিয়ে যেত। আমি তাদের কাছ থেকে শিখেছি এবং সুপারভাইজার শিখিয়ে দিয়ে গেছেন আচ্ছা কীভাবে করতে হয়, এই যে জেনটা কীভাবে করতে হয়। আর এর সঙ্গে কি এই মেশিনটা আমি এটাই কোম্পানির কাছ থেকে নিয়েছি। আচ্ছা, এই পুশিং যে ইঞ্জেকশনটা রয়েছে এটা, তাই তো? সিরিজটা। আচ্ছা আচ্ছা, এটা নিজের পয়সা দিয়ে কিনতে হয় তো, না কোম্পানি থেকে? নিজের পয়সা দিয়ে কোম্পানির কাছ থেকে প্রথমে নিয়েছি, সেটা কোম্পানির পরবর্তীকালে যখন পেমেন্ট হয় সেই পেমেন্ট থেকে কেটে নেয়। আচ্ছা আচ্ছা। আর একটা কথা যেটা হচ্ছে, এই যে ইঞ্জেকশনটা দিচ্ছি এর ডোজ কতটা হবে? হ্যাঁ হ্যাঁ, পাখি অনুযায়ী প্রথমত 0.2 করে দেওয়া হয়। যদি ওয়েটের উপর, ওই যে 500 গ্রাম ওয়েট হলে কি এটা ভালোভাবে কাজ করে। তাছাড়াও ওই যে বললাম বিভিন্ন রোগ, যেটা ডিহাইড্রেশন বা অন্য কোনো গ্যাস খেয়ে বা অন্য কোনো কারণে যদি অতিরিক্ত মুরগি মারা যায়, সেখানেও দেওয়া যেতে পারে। আচ্ছা, তো এটা আপনার এই লটাই প্রথমবার করা হচ্ছে তো? হ্যাঁ, এই লটাই প্রথমবার করা হয়েছে, ভ্যাকসিনেশন হয়ে গেছে আমার। এই মুরগিটা প্রথমত কী হয়েছে, এই এখন শীতের সময় তো ঠিক ওয়েদারটা ঠিক নেই, ওয়েদার জন্য এই যে ঝাঁপটা ঠিকঠাক মেনটেন্সটা একটু কম হয়েছে, একটু গ্যাস খেয়ে গেছে, আর পাখিটা কী হয়েছে আপ ডাউনটা হয়ে গেছে, যার জন্য এটা দেওয়া হচ্ছে। আপ ডাউন বলতে কিছু মুরগি বড়, কিছু মুরগি ছোট এরকম ধরনের হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদাকে, অনেক ইনফরমেশন দিল। তো যারা নতুন ফার্মার রয়েছেন, যারা করছেন, জেন্টার করছেন বা করবেন, তারা এই ভিডিওটি দেখে কিছু শিখবেন যে দাদা কিভাবে করছে এবং কি কি টাইমে কি সিচুয়েশনে এগুলো করতে হয়। তো আমরা এরপরে বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করব, দেখতে থাকুন ভিডিওটি। দাদার কাছ থেকে জেনে নিলাম জেন্টার করার বা ইঞ্জেকশনটা দেওয়ার টোটাল প্রসেসটি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার হাজির হব নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।